नमस्कार हाई न्यूज़ आपने सकल के स्वागत संगे रही श्रीपन आज के सारा दिन गुरुत्वपूर्ण खबर नहीं शुरू कर न्यूज़ राउंड अप एसएससी कांडे पार्थ चट्टोपाध्याय एसपी सिन्हा अशोक शाहर पर एबार सीबीआई हाथे ग्रेफ्तार मध्यशिक्षा पर्षद प्राक्तन सभापति कल्याणमय गंगोपाध्याय आज ताके तोला हबे आदालते निजाम प्यालेसे टाना छ घंटारो बेशी समय धरे जिज्ञासाबादेर पर ताके ग्रेफ्तार करेछिलो सीबीआई एर आगे गत 10 आगस्ट एसएससीर प्राक्तन उपदेष्टा शांति प्रसाद सिन्हा एवं प्राक्तन सचिव अशोक शाहा के ग्रेफ्तार करेछिलो सीबीआई बृहस्पतिवार प्रशासक एवं सभापतिर पद मिलिए 10 बछर मध्यशिक्षा पर्षदेर दायित्वे थाका कल्याणमय गंगोपाध्याय के ग्रेफ्तार करलो सीबीआई शिक्षक एवं अशिक्षक कर्मी नियोगे तार की भूमिका छिलो कोन जायगा थेके सुपारिश आसतो कोन प्रभावशाली जोग छिलो किना सेई समस्त प्रश्नेर उत्तर जानते चेये कयलाबाजार कांडे शुक्रवार भवानी भवने अर्थात सीआईडी दफ्तरे हाजिरा दिच्छेन ना आसानसोलेर बीजेपी नेता जितेंद्र तिवारी हाजिरा ना देवार कथा चिठी मार्फत जानिएछेन आसानसोलेर प्राक्तन मेयर पाशापाशी एई मामलाय ताके केन डाका होच्छे ए निये कलकाता हाईकोर्टेर द्वारस्थ हबेन बोले बीजेपी नेतार घनिष्ठ महल सूत्रे खबर जितेंद्रर घनिष्ठ महलेर दाबी एई मामला जे अंचलेर मध्ये पड़े सेटी कखनोई बीजेपी नेतार एलाकार मध्ये छिल ना जितेंद्र विधायक किंबा मेयर थाकाकालेओ ओई अंचल तार अधीनेई छिल ना आदते जे अंचलेर मामला सेटी रानीगंज एलाकार फले सेखानकार राजनैतिक नेता विधायक सांसद प्रशासनिक कर्तादेर ना देखे केन जितेंद्रके डाका होच्छे ए निये प्रश्न तुलेछेन तारा कयलाबाजार कांडे बीजेपी नेता जितेंद्र तिवारी के तलब करेछे सीआईडी और ए प्रसंगे बीजेपी सर्वभारतीय सहसभापति दिलीप घोषेर दाबी एसब बीजेपी के डिस्टार्ब करार चेष्टा तार प्रश्न आदालतेर निर्देशे सीबीआई तदंत करछे एरपर सीआईडी तदंत धोपे टिकबे कि पश्चिम बांगलाय जितेंद्र तिवारीओ छिलेन बहु बछर राजनीति करछेन मेयर छिलेन और एमएलए छिलेन और सीआईडीओ छिल हठात कि सीआईडी मन हलो उन्नी कयला चोरेर संगे जुक्त आज के एफआईआर आगे क्या है और सीआईडी की देखाते चाहे ताराई आज के कयला चुरी के समर्थन करत कयला चुरी टाका पहुँचे दी आज एम कि हठात गए एके ताके समन पाठाचे जेखने कोर्टर आदेशे सीबीआई तदंत करछे सीआईडी तदंत टिकबे कि खाली स्टंटबाजी और आमादेरके एकटु डिस्टार्ब करार चेष्टा আসছে পরবর্তী খবরে মঙ্গলবার নবান্ন অভিযানের সময় বিজেপি দলীয় কর্মীদের উপর অত্যাচারের অভিযোগ তুলে নয়া পদক্ষেপ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ঘটনার বিস্তারিত তথ্য নিতে বাংলায় দল পাঠাচ্ছে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নির্দেশে 5 সদস্যের কমিটি বাংলায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে রিপোর্ট তৈরি করবে বলে বিজেপির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে কমিটিতে রয়েছেন 4 বিজেপি সাংসদ বাংলায় এসে দলীয় কর্মীদের সঙ্গে দেখা করে কথা বলে কেন্দ্রকে রিপোর্ট দেবে বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এর আগে হাসখালী গণধর্ষণ এবং বকটুই গণহত্যা কাণ্ডেও একইভাবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠিয়েছিল বিজেপি স্কুলের মিড ডে মিলের খাবার চুরির মতো চাঞ্চল্যকর অভিযোগ কলকাতা হাইকোর্টে খোদ স্কুলেরই টিচার ইনচার্জের বিরুদ্ধে এই অভিযোগে সরব হয়েছেন এক শিক্ষিকা মামলায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট 24 সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানিতে মুখবন্ধ খামে ডিএম কে এই রিপোর্ট পেশের নির্দেশ দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাস জঙ্গল বন্ধ থাকার পর আজ 16 সেপ্টেম্বর থেকে খুলে গেল জলদাপাড়া ন্যাশনাল পার্ক আজ থেকে জঙ্গলে পর্যটকদের প্রবেশ শুরু আর পার্ক খোলার প্রথম দিন পর্যটকদের ঢল নামল জলদাপাড়া জাতীয় পার্কে প্রথম দিনে বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটকরা এসেছে জলদাপাড়াতে জঙ্গল সাফারি করে খুশি পর্যটকেরা বন্ধ থাকার পর জলদাপাড়া খুললো এবং আমরা সত্যি খুশি যে আজকের দিনেই 75% প্রায় বুকিং ছিল এবং ইলেফ্যান্ট রাইড কার সাফারি দু ক্ষেত্রেই টুরিস্টের ঢল ছিল আজকে করতে করতে টুরিস্ট এসেছে প্রথমত আমরা আরও খুশি এই জন্য যে আজকে আমরা কিছু বাংলাদেশি টুরিস্ট অর্থাৎ বাংলাদেশ থেকে পর্যটন ব্যবসায়ীদের পেয়েছি তারা টুরিস্ট হিসাবে এখানে এসছেন আমরা ডিটিডিএস অর্থাৎ ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তাদের এখানে আসবার ব্যবস্থা করেছিলাম আজকে গত 15 তারিখ থেকে মানে গতকাল থেকে শুরু করে আগামী 19 তারিখ পর্যন্ত তারা আমাদের সাথে থাকবেন ডুয়ার্সের সমস্ত পর্যটন স্থল তারা দেখে যাবেন এবং দেখে তাদের দেশে গিয়ে
আমাদের এই ডুয়ার্স সম্বন্ধে প্রচার করবেন এবং সেখানকার লোককে উৎসাহিত করবেন ডুয়ার্সে আসবার জন্য। নজর রাখবো এবার আবহাওয়ার খবরের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, অন্যদিকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। আজ এবং কাল ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, তবে রবিবার বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার জেরে সোমবারের পর তৈরি হতে পারে নিম্নচাপ। দক্ষিণবঙ্গ জুড়ে তাই পুজোর আগেই বৃষ্টির চোখ রাগানি। হাওয়া অফিস সূত্রে আরও জানা যাচ্ছে কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, তবে আজ শহরবাসীকে চরম অস্বস্তিতে ভোগাবে আপেক্ষিক আর্দ্রতা। নিউজ রাউন্ড আপ এখনকার মতো এই পর্যন্তই, চোখ রাখুন হাই নিউজে, হাই নিউজ নির্ভীক নিরপেক্ষ।